এখন আমরা ট্রি টায়ারে আসি। মাঝখানে একটা এক্সট্রা লেয়ার থাকবে, সেটাকে আমরা কি বলছি, একটা অ্যাপ্লিকেশন লেয়ার বলছিলাম, তাই না? তো এক্ষেত্রে দেখো যে টু টায়ারে যেটা হয় আর কি, যে ধরো এখানে বিজনেস রুলস এখানে একটার জন্য দেখেছে। হুম, তো এক্ষেত্রে মাঝে মাঝে এরকম হয় যে আমি ডেটাবেস সার্ভারেও আমার কি থাকতে পারে, কিছু বিজনেস রুলস থাকতে পারে। তার মানে কি হতে পারে, বিজনেস রুলসটা কিছু এখানে আছে, কিছু এখানেও আছে। তো এট এ টাইম ধরো যে কোনো একটা কারণে আমার সিস্টেমটা কি কোনো একটা কারণে কোনো চেঞ্জ করতে হলো বা আপডেট করতে হলো, তখন আমাকে কি করতে হবে, ক্লায়েন্ট সাইডেও সেটাকে চেঞ্জ করতে হবে এবং সার্ভার সাইডেও চেঞ্জ করতে হবে। তো এই জিনিসগুলো যেন পরবর্তীতে আমাদেরকে ফেস না করতে হয়, এই জন্য তারা কি করলো, এই বিজনেস রুলস এর যে কনসেপ্টটা, হ্যাঁ, এটাকে তারা একটা আলাদা একটা লেয়ারে নিয়ে গেল। আলাদা একটা লেয়ারে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেটা হলো আর কি, যে যদি আমি থার্ড বা মিডল লেয়ারে কোনো কিছু যদি চেঞ্জ করে দিই, অটোমেটিকলি কি হবে, আমার ফার্স্ট এবং মানে ক্লায়েন্ট এবং সার্ভার সাইডে কিন্তু অটোমেটিকলি সেই চেঞ্জটা কি একটাই হয়ে যাবে, আমাকে আলাদা আলাদা ভাবে চেঞ্জ করতে হবে না। কারণ কি, ক্লায়েন্ট কিন্তু অনেক থাকবে। তুমি প্রত্যেকটা ক্লায়েন্টের সিস্টেমে যদি তুমি চেঞ্জ করতে চাও, তো সেক্ষেত্রে কি হবে, তোমার জন্য অনেক কস্টটা বেড়ে যাবে। এই কস্টটাকে হ্যান্ডেল করার জন্য বা এই যে ইউজটাকে বা এই সিস্টেমের যে রিউজেবিলিটিটাকে, সেটাকে আরো ভালো মতো অ্যাচিভ করার জন্য এই থ্রি টায়ারের কনসেপ্ট এসেছে। এইখানে আরেকটা যেটা জিনিস হয় সেটা হচ্ছে, আমরা ফিগার দেখি, একটা ফিগার আঁকি। তো ধরো যে এটা আমার একটা ক্লায়েন্ট সাইট, ঠিক আছে? আমরা ফার্স্টে টু টায়ারের কথা একটু চিন্তা করি, তারপর আমরা থ্রি টায়ারটা আসলে কেন দরকার আমরা পরবর্তীতে বুঝতে পারবো। ধরলাম এটা আমার সার্ভার সাইড। এখন তুমি অ্যাজ এ ক্লায়েন্ট যখন সার্ভারের সাথে কমিউনিকেট করবে বা কোনো একটা ডেটাটাকে এক্সেস করতে চাবে, ধরো এখানে আমার সেট অফ ডেটা আছে। হুম, তো তুমি অ্যাজ এ ক্লায়েন্ট যখন সার্ভারের সাথে কমিউনিকেট করে ডেটাটাকে নিতে চাবে, তো তোমাকে কি করতে হবে, সার্ভারের সাথে কি করতে হবে, ডিরেক্ট কমিউনিকেশন করতে হবে। কোয়েরি, তুমি যখন কোনো একটা কোয়েরি ক্লায়েন্ট সাইডে ক্রিয়েট করে সেটাকে কি করতে হবে, সার্ভার সাইডে নিয়ে যেতে হবে। তো এক্ষেত্রে যেটা হয় আর কি, সার্ভারে কি অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকতে পারে। তো ক্লায়েন্টের সাথে যদি সার্ভারের এরকম ডিরেক্ট কমিউনিকেশন থাকে, যদি কোনো কারণে কোনো একটা ক্লায়েন্ট, ধরো থার্ড পার্টি বা কোনো একটা হ্যাকার আর কি, কোনো ইলিগাল কোনো একটা ওয়েতে আমার সার্ভারটাকে অ্যাক্সেস করতে চাইলো এবং সেই অ্যাক্সেসটা পেয়েও গেল, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কি আমার যে ইনফরমেশন গুলো আছে সবগুলো কি অ্যাট এ টাইম কি ক্লায়েন্টের কাছে অ্যাক্সেস চলে যাবে, একটা ব্যাড পার্সনের কাছে অ্যাক্সেস চলে যাবে। তো সেক্ষেত্রে যেটা হবে আর কি, যে আমার যে সার্ভারটা সেটা কি একটা কম্প্রোমাইজ হয়ে গেল কিন্তু এখানে এখানে যেই আমার ইনফরমেশন ডাটাটা থাকবে সেটা অলরেডি হ্যাকারের কাছে কিন্তু সেটা চলে যেতে পারে। কিন্তু এক্ষেত্রে আমি যদি এইখানে ক্লায়েন্ট এবং সার্ভারের মাঝে একটা লেয়ার দিয়ে দিই, যেখানে কি করবে, অথেন্টিকেশনের জন্য এইখানে বাকি যে স্টেপগুলো আছে এখানে মেনটেন হবে, এবং অথরাইজ হওয়ার পরে অথেন্টিকেশন অথরাইজেশন দুইটা মেনটেন করার পরে সে যদি অ্যাপ্লিকেবল হয় এই সার্ভারের জন্য, সে তখনই এই সার্ভারের কাছ থেকে ইনফরমেশনটা নিতে পারবে। তার মানে আমরা যেটা দেখি যে হচ্ছে থ্রি লেয়ারে বা থ্রি টায়ারে আর কি, ক্লায়েন্ট এবং সার্ভারের মাঝে ডিরেক্ট কোনো কমিউনিকেশন হয় না। কমিউনিকেশন কোথাকার মাধ্যমে হয়, অবশ্যই কোন একটা আরেকটা লেয়ারের মাধ্যমে হয় বা একটা অ্যাপ্লিকেশন লেয়ারের মাধ্যমে হয়। আচ্ছা, তো আমরা এখন একটু দেখব যে এই লেয়ার গুলো এখানে কি কি কথা বলা হয়েছে। আচ্ছা, তো প্রথমে আমরা যদি বলি যে হচ্ছে কি বললাম, থ্রি টায়ারে অবশ্যই আমাদেরকে তিনটা লেয়ার থাকবে। তো তিনটা লেয়ার আসলে কি কি লেয়ার থাকবে সেটা আগে ফার্স্ট আমরা জেনে নিই। ফার্স্টে দেখতে পাচ্ছ যে ফার্স্ট লেয়ারটা এখানে কি আছে, প্রেজেন্টেশন অর ইউজার সার্ভিসেস। হ্যাঁ, তো নর্মালি যেটা হয় আর কি, যে এটা আমাদের কোথায় থাকে, এটা আমাদের ক্লায়েন্ট সাইডে থাকে। এটা কোথায় থাকে, আমাদের ক্লায়েন্ট সাইডে থাকে। আমরা অ্যাজ এ ক্লায়েন্ট যা যা দেখছি, যা যা আমাদের কাছে দেখার দরকার আছে, সেগুলো সবকিছুই প্রেজেন্টেশন লেয়ারে থাকে। সেকেন্ড লেয়ারটা হচ্ছে আমরা যেটাকে বলছি যে হচ্ছে মিডল লেয়ার, মানে আমরা ক্লায়েন্ট এবং সার্ভারের মাঝে যে লেয়ারটা থাকবে সেটাকে আমরা বলবো কি অ্যাপ্লিকেশন সার্ভিসেস অর বিজনেস রুলস, যেটাকে আমরা
গত স্লাইডে বা আগের স্লাইডে আমরা পড়েছিলাম কি বিজনেস লজিক আকারে, ঠিক আছে? তার মানে কি বিজনেস লজিক বা বিজনেস রুলস গুলো কোথায় থাকে? এই অ্যাপ্লিকেশন সার্ভারে থাকে। আর ডেটাবেজে কি থাকে? শুধুমাত্র কি কিছু ডেটা থাকে আর ডেটা সার্ভার থাকে। এটা নিয়ে আসলে আমাদের 3 টায়ারের আর্কিটেকচার। এখন আমরা প্রত্যেকটা লেয়ারের বা প্রত্যেকটা টায়ারের আসলে কাজ দেখব। প্রত্যেকটা টায়ারের কি কাজ। আচ্ছা, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে এখানে প্রেজেন্টেশন ও ইউজার সার্ভিসের যে লেয়ারটা আছে এটা নিয়ে এখানে দেখানো হয়েছে। এটা নিয়ে তোমরা জানো, তারপরে আমি একটু বলে যাই যেখানে কি হয়। আমার আসলে কি বলেছিলাম যে ক্লায়েন্ট সাইডে আমার কোন বাটনটা কোথায় রাখলে ইউজারের জন্য হেল্পফুল হয়, এটা কোথায় থাকে আমার প্রেজেন্টেশন লেয়ার কিন্তু এটা ডিসাইড করবে। তার মানে আমি স্ক্রিন ফরম্যাটিং, আমার স্ক্রিনে যা কিছু থাকবে এটাকে কিভাবে কি রাখলে ইউজারের কাছে খুব ভালো মতো আন্ডারস্ট্যান্ডেবল ফরম্যাটে চলে আসবে। তো সেটাকে আমরা কি বলবো? স্ক্রিন ফরম্যাটিং। স্ক্রিন ফরম্যাটিংটা আসলে প্রেজেন্টেশন লেয়ারে হয়। তারপর এখানে একটা দেয়া আছে যে উইন্ডোজ ম্যানেজ। উইন্ডোজ ম্যানেজমেন্ট বলতে কি বোঝায় আমরা বুঝতে পারি যে হচ্ছে এই যে আমাদের যে অপারেটিং সিস্টেম আছে বা আরো এখানে অনেক কিছু থাকতে পারে, এটার সাথে যে ক্লায়েন্ট সাইডের যে একটা ইন্টারাকশনটা কে করে? এই প্রেজেন্টেশন লেয়ার করে। আর ইনপুট এডিটিং, হোয়াট ইফ অ্যানালাইসিস, এগুলো আর কি এই যে আমরা যখন কিছু আগে বলেছিলাম যে আমরা কোনো যদি কোনো একটা লগ ইন ফর্মে যখন আমরা ইনপুট আকারে দিব, কি করবে সে? ফার্স্টে সেটাকে সে আগে যাচাই করে নিবে আমার ইমেলের ফরম্যাটটা ঠিক আছে কিনা, আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি পাসওয়ার্ডটার আসলে লেন্থ ঠিক আছে কিনা। হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে কে দেখবে? এই প্রেজেন্টেশন লেয়ার দেখবে। আচ্ছা, তো এরপরে যেটা আছে সেটা আমরা দেখছি কি অ্যাপ্লিকেশন সার্ভিসেস আর বিজনেস রুলস। তো এইটার কি কাজ? এখানে ফার্স্ট কাজটা হচ্ছে, দেখো যেখানে ডোমেইন এন্ড রেঞ্জ ভ্যালিডেশন আছে। তো এটা বলতে যেটা বোঝে আর কি, ধরো যে তোমরা কোনো একটা সার্ভারে কি করতে চাচ্ছ? অ্যাক্সেস নিতে চাচ্ছ। অ্যাজ এ ক্লায়েন্ট তুমি রিকোয়েস্ট সেন্ড করতে চাচ্ছ। তো অ্যাপ্লিকেশন সার্ভার বা বিজনেস রুলস এর আসলে কাজ কি? যে এই যে তুমি যেটা আর কি যে সার্ভারে যেতে চাচ্ছ সেই পাথটা তুমি যেটা দিচ্ছ আর কি, আইপি অ্যাড্রেস যেটাকে আমরা বলি, বা ইউআরএল যেটাকে বলি, সেটা যে তুমি এন্টার করছো সেটা আসলে ভ্যালিডেট কিনা, এটা আসলে এখনো অ্যাপ্লিকেবল কিনা। কারণ মাঝে মাঝে দেখা যায় যে কি আগে 1 বছর আগে আমি কোনো একটা ইনফরমেশন অ্যাক্সেস পেয়েছিলাম, পরবর্তীতে কি হয় 1 বছর পরে হয়তো আমি সেই ইনফরমেশনটা আর পাচ্ছি না। কারণ কি? আমার সার্ভারটা আর নেই, সার্ভারটা হয়তো কোনো কারণে তার অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে বা কোনো কারণে সেটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। এই যে এই এইগুলো আর কি তোমার রিকোয়েস্টকে অ্যানালাইসিস করে আসলে তুমি কোথায় যেতে চাও, সার্ভারের অ্যাড্রেস এবং সার্ভারের যে ভ্যালিডেশন, এগুলো চেক করা আসলে কার কাজ? এই ডোমেইন রেঞ্জ ভ্যালিডেশনের ভেতরে কাজ। এবং এটা কোথায় হবে? অবশ্যই অ্যাপ্লিকেশন সার্ভারের মাঝে হবে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আরেকটা পয়েন্ট আছে যে হচ্ছে ডাটা ডিপেন্ডেন্সি। তোমরা ইনফরমেশন সিস্টেম অ্যানালাইসিস পড়েছো? তোমাদের কি আছে সাবজেক্টটা? জি ম্যাম, এই সেমিস্টারেই আছে। আচ্ছা, ওটা তো সেখানে সিস্টেম দিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে। তো সেখানে কিন্তু তোমরা কি অনেকটা একটা ডিপেন্ডেন্সি দেখতে পাবে যে তুমি কোন একটা অবজেক্ট তুমি ক্রিয়েট করছো সেটা কি আরেকটা কোন একটা অবজেক্টের উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ, এই যে এই ডিপেন্ডেন্সি ভ্যালিডেশন এগুলো কোথায় চেক হবে? এই অ্যাপ্লিকেশন লেয়ারের মাঝে হবে। তারপরে থার্ড পয়েন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা নিয়ে আমরা একটা চ্যাপ্টারই পড়বো, আরপিসি নিয়ে, আইপিসি নিয়ে। এটা নিয়ে আমাদের একটা পুরো একটা ক্লাসে হয়তো এটা নিয়ে বলবো একটা সময়। তো এই জিনিসগুলো আর কি হ্যান্ডেল করা, এই ইন্টার প্রসেস কমিউনিকেশন। এটা বলতে যেটা বোঝায় আর কি যে ধরো আমার এট এ টাইম কি করতে পারে, কি করতে হতে পারে, ক্লায়েন্ট এবং সার্ভারের সাথে কন্টিনিউয়াস কি করতে হতে পারে, কমিউনিকেশন করতে হতে পারে। তো এই কমিউনিকেশন গুলো আসলে কিভাবে হবে, রিকোয়েস্ট এন্ড রেসপন্স গুলো কিভাবে আসলে হ্যান্ডেল করা হবে, এটা কোথায় তাহলে এটা অ্যানালাইসিস করে এটা হ্যান্ডেল করা হয়? অবশ্যই অ্যাপ্লিকেশন সার্ভিস আর বিজনেস রুলস এর মাঝে। তো আমাদের এই ক্লায়েন্ট সার্ভার সিস্টেমের এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট, আমরা এই পার্টটা অনেক ভালো করে পড়বো। কারণ সার্ভার সাইডের মেইন কাজগুলো কিন্তু তোমরা কোথায় পড়ে এসেছো? ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে তোমরা পড়বে। ক্লায়েন্ট সাইডেও কিন্তু কি মোটামুটি আমরা কি ওয়েবের যে ক্লাসগুলো থাকে সেখানে কিন্তু আমরা দেখে এসেছিলাম। ক্লায়েন্ট সাইডে যে ওয়েবসাইটের যে ব্রাউজারের যে জিনিসগুলো ছিল আমরা কি দেখে এসেছিলাম। কিন্তু আমরা এই জিনিসগুলো মোটামুটি আমাদের এই সাবজেক্টের মেইন বিষয় পড়ার, আমরা সামনে এটার প্রত্যেকটা জিনিস ডিটেলস দেখবো। আচ্ছা,
তো লাস্ট যে লেয়ারটা থাকে সেটা হচ্ছে কি ডাটাবেস সার্ভিস ও ডাটা সার্ভার। তো এটার কাজ হচ্ছে কি অবশ্যই ডাটা অ্যাক্সেস দেয়া। অ্যাজ এ ক্লায়েন্ট যখন তুমি কোনো একটা রিকোয়েস্ট সেন্ড করো, সেটা ডাটাটা অবশ্যই সার্ভার থেকে কালেক্ট করে ক্লায়েন্টের কাছে পৌঁছানো, এটা কার কাজ? ডাটা সার্ভারের কাজ। ডাটা ম্যানেজমেন্ট করা। ডাটা ম্যানেজমেন্ট বলতে ধরো একটা সার্ভারে অনেক টাইপের কিন্তু ইনফরমেশন থাকে। সার্ভারে কি তুমি ইনফরমেশন একবারে র আকারে দিতে পারো। হুম। তো সেক্ষেত্রে সেই ডেটাগুলোকে কিভাবে কোনটা কিভাবে রাখলে, যেরকম আমরা কি করি, কি জেনারেট করি, কি জেনারেট করে সেটাকে ইউনিকলি আইডেন্টিফাই করার জন্য রেখে দিই, যেন পরবর্তীতে আমরা সেটাকে ইজিলি অ্যাক্সেস করতে পারি। এই যে এইসব ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্ট গুলো তাহলে কোথায় হয়? ডেটা সার্ভারে হয়। ডাটা সিকিউরিটির এখানে একটা কাজ থাকে। ডাটা সিকিউরিটি বলতে যেটা বোঝায় আর কি, যে অথেন্টিকেশন অথরাইজেশনের ব্যাপারটা, সেটা হচ্ছে এই ডাটা সার্ভারের কাজ। আর এসকিউএল পার্সিং, যেটা তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম যে কি হয় এখানে, যে আমরা যে এসকিউএলটা লিখি সেটাকে অ্যানালাইসিস করে বা সাবডিভাইড করে একটা মিনিংফুল কোনো একটা কিছু বের করে তারপরে সেটার উপর কাজ করাকে বলা হয় হচ্ছে এসকিউএল পার্সিং। এটা হচ্ছে ডেটা সার্ভারের কাজ।